Hello everyone, this is Arman from Duribus. Today here I present a very special episode from Duribus, Why Politics? Today we'll be talking about politics and many other things to Mr. Sudeep Kundu and Kazim Ahmadullah-san. Let's go! Good morning! A very good morning! Good morning, Sudeep. Good morning. Hello everyone, today we have with us Kazim Ahmadullah-san and Sudeep Kundu. So I kindly request them to give their intro, and I want to start this from Kazim Ahmadullah-san. Yeah, very good morning to all of you. Special thanks to Duribus for this introduction session. Anyway, myself Kazim Ahmadullah-san, and I belongs from a Congress Party family. Myself, spokesperson of Dhubri District Congress Committee. And also, I'm a B.Tech engineer. That's okay. It. So, Sudeep Kundu, please kindly give your introduction. Myself, Sudeep Kumar Kundu, Bharatiya Janata Party, Dhubri District Media Cell Convener, and I'm a social worker. Okay. So, today we have with us two political youth leaders from Dhubri. So, the topic we'll be discussing today is not politics. Though the name of the episode is Why Politics, it's not exactly politics. What I wanted to portray, what Duribus wanted to portray, was their back life. अपना लोग अपना back life और क्या है? Apart from politics, अपना एक back life आसे, अपना अपनी youth है, youth leader है, अपनी social work को लगा related आसे, अपनी social work करे. I want to know that side of the story. That अपना मतलब अपनी social work को कैन के related आसे. हाँ, social work बोली ले, हमें रखा पाओ बहुत जगह. जेने को फर्स्ट टाइम आगोटे जेने को आमार आसिल सिस्टम सोशल वर्क केटामान मानुएल सिस्टेमेटिक आसिले हे किटा सोशल वर्क सो कॉल सोशल वर्क आसिल बट न्यू जेनरेशन आजि बिचारिसे काम डेवलपमेंट तो मय एज अ सोशल वर्कर 2014 र पुरा करि आसु प्रथमते ब्लड डोनेशन दे स्टार्ट करिसिलु एतिया जेने को आमी सब धरणर कामे करू आरो इटो मोर हबी पार्टिकुलर किबा ग्रुप पार्टिकुलर मय एटा ग्रुप स्टार्ट करिसु द ह्यूमैनिटी बुली ओके तो ब्लड रिलेटेड काम फर्स्ट स्टार्ट करिसु एतिया सब करि आसु लाहे लाहे दुबरी बेस्ड ग्रुपे है ना मद्दा ह्यूमैनिटी दुबरी बेस्ड ग्रुपे दुबरी पुरा स्टार्ट करिसु एतिया तो वर्ल्डर तीनटा जगत करि आसु तीनटा कंट्रीत आरो अखमर सब जगत आसे पब्लिक सपोर्ट करि आसे हे कारण आमीओ करि आसु काम गुड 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 आरो आपुनी यस मय कबो गले अखमन आगर पा कबो लागিব सोशल वर्क तो हाय तेखेते जेनेके कइसे मोर एटा हबी हाय सोशियल वर्कर विभिन्न परिचय थके मैं जनेक फार्ष्ट स्टार्ट करूँ एट बैकिंग ग्रुपर जरिए बैकिंग ग्रुपर जरिए यू नाम तो आसे राइडिंग मेनियक तो राइडिंग मेनियक तो आम कि सेफ राइड प्रमोट करूँ फार्ष्ट कथ सोशियल वर्क विभिन्न विभिन्न धरण सोशियल वर्क है इतना सौ 18-22 एजर जो यूथ आसे एक समय बेहद फल रास्ता तो बेसि चूज करो आम किसोलोक बेहद फल जोतके बैकिंग ऊपर इंटरेस्ट दियक आपनलोक गार्जियनक आम बुझा बैकिंग मानु बहुत गार्जियने भाव जो मोर ला छीक बैक किनी फाल एक्सिडेंट हम एक्सेट्रा एक्सेट्रा सो आम सीट गार्जियनक मेसेज दु खुज आपनर ला छी ड्रग्सर पिने लगे अपने बैकिंग पिने लनक और बैकिंग पिने आनी के आम सेफ राइड के प्रमोट करूँ आम एक्सिडेंट एवेरनेस के प्रमोट करूँ एट मेसेज आम यूथक दु विचार जरिए मैं प्रथम स्टार्ट करूँ तार पद राइडिंग मिनट ए चलि तार पद 2014 सन मैं एक्टर चिंता करूँ जैसे मैं इंजिनियरिंग डिग्री तो कमप्लीट हमलिया एक बस बाकी आसे मैं सिक्स सेम एट सेम मोर कमप्लीट हम वन इयर बाकी थके मैं धुबरी किसान यूथर लगता मैं फोन जोाजोग करूँ जीतने मैं तेजपुर आसो जोाजोग करें कैसा भाई सह एट सोशियल वर्क एट ग्रुप बनाब लगे दुखिया राइज सहय करो आम बैकिंग ग्रुप आसे इतना दुखिया राइजक के सोशियल वर्क जरिए सहयोग पार जैसे सुदीपदा कैसे ब्लाडर हेरीत सो मैं चिंता कर दुखिया मानक सहयोग लगे तो मैं 2015 कमप्लीट पास आउट करूँ मैं गुस 2016 जानवर सेकेंड और थार्ड मैं ना आम धुबरी बहुत यूथे आम जोाजोग मीटिंग सेशन हल ताते आम ग्रुप बनालू ग्रुपटर नाम दिया यूथ अफ धुबरी ओके
ইউথ অফ ধুবুরীর মিনিংটো বহুত ডাঙর মিনিং হয়। আমি সমূহ ধুবুরী সমষ্টি হোক ধুবুরী জেলারে হোক আমি ইউথক আমি একেলগ করে কেনে আমি সোশিয়াল ওয়ার্ক করব বিচারিছো। এটা সোশিয়াল ওয়ার্কটো বিভিন্ন পর্যায়ত আহে। মই আপনাক কৈছে এটা এক্সিডেন্ট অ্যাওয়ারনেস সোশিয়াল ওয়ার্ক, মেসেজ এটা সোশিয়াল ওয়ার্ক, মানে আপনি বেসিক্যালি হয় না মানে ইউথর উপর খালি ফোকাস বলে নয়, আমি ইউথে কি করিম বলে ভাবিছিল যে সোশিয়াল ওয়ার্ক ভেরিয়াস সোশিয়াল এজ লাইক আমি যেনেকা গরমের দিনত সরি বানপানির সময়ত বহুত সরসাপুরি এলাকাত বা বহুত দুখিয়া জায়গার এলাকাত মানুষে খাব নলগা হয়েছিল কারণ বানপানির সমস্যার কারণে, সেইটো সাবলে আমি গৈছিল কিবা এটা দিব গৈছিল, মানে সেইবোৰ বস্তু মানে আলটিমেটলি সোশিয়াল ওয়ার্ক। আকো যদি কিবা এটা ধুবুরী জেলারে হোক বা অসমরে কিবা এটা বেয়া কাম হয়েছে সরকারে কিবা বেয়া কাম করেছে সেটলে মাত মাতি হব হলে গণতান্ত্রিকভাবে মাত মাতি হলে আন্দোলন করব হলে আমি ইউথ অফ ধুবুরীর জড়িয়তেও করছো। মানে মই সেইকাৰণে কৈছো সোশিয়াল ওয়ার্কটো বিভিন্ন ধরনের আছে, অনলি সহায় করাও নহয় কিছুমান বস্তুত মাত মাতাটোয়ে আমার সোশিয়াল ওয়ার্ক বলে মই ভাবো। মই এটো পার্সোনালি ভাবো যে কিবা মানে কিবা রং হলে এটু আপনি এটু সাজেস্ট মানে হেৰি নকৰে সাপোর্ট নকৰে, আপনি অবভিয়াসলি এজ এ ইউথ লিডার আপনি এটু মানে এনেকে মানে এট লিস্ট ইউ উইল রেজ ইয়ার ভয়েস। রং হলে সবাইকে বাত পাতিব লাগিব বিকজ আমি নামাতিলে কোনে মাতিব এটো কথা। আজি সাপোজ আজি আমি সাপোজ আমি ডাঙর কাম করে আছো বা আমি সবাই মিলি করে আছো কামটো, আজি আমাক যদি লিডার মানিছে ইয়াতে তো আমাক চাই পেলায় বহুতে কাম করিব, তো আমার বেড ফাল বেড কামবিলাক চাব ভাল কামবিলাক চাব, তো আমি সোসাইটিক মেসেজটো দিব লাগিব এনেকে যে এইখিনি করলে এইখিনি কাম হব। আর সদায় আমি সরকারের দোষ দি বা সোসাইটির দোষ দি লাভ নাই, আমি আমি কি করছো আমি সমাজের কারণে কি করছো, মোর এটাই কথা হল যে মই কি করছো ফার্স্ট কথা মোরে, তারপর মোর সমাজ আর আমি গোটখিনি গোটেখিনি যেখানে কাম করো কি করছো কি দিব পারছো। কথাটো আছে আপন ভালে জগত ভাল, হয় না সেটু ভাল নয় আপন ভালে জগত ভাল এটু নয়, আমার কাম করব লাগবে নিজে নিজে করে জগৎটা ভাল নিজে করে দেখাব লাগিব যে আমি কি করছো এটা কি করো তোমালকে এটু করা বা সবে এটু করা যে তাহলে কি হব আমি সোসাইটিটো ভাল একটা মেসেজ দিব পারিম আর সোসাইটিটো তেতিয়া ভাল হব। এটাই কথা মানে আপনি হিউম্যানিটি মানে কেতিয়া পর জড়িত অল্প ইলাবরেট করে দিব। মই ফার্স্ট 2014 স্টার্ট করেছিল তেতিয়া কি আছিল তেতিয়া ইমান মোবাইলের প্রচলন আছিল, তো আমি কোনোবা আহিলে মই 2004 পৰা দিওঁ ব্লাড, তো যেতিয়া মানুহ আহে ব্লাড দিয়া জানে তেতিয়া মানুহ আছিল কেইটা মানুহ প্রত্যেক ওয়ার্ডত দুটা তিনটাকে মানুহ আছিল, লাগিলে সেইখিনি মানুহক মাতে মানুহ, তো কি হয় বছৰত মই চাৰিবাৰ দিব পাৰি চাৰিটা মানুহক বাঁচাব পাৰোঁ, তো মোৰ প্লেনিং আছিল কি অলপ ডাঙৰকৈ যদি কৰিব পাৰোঁ আমি কামটো অলপ এক্সট্ৰাকে, তো আগতে মানুহ ঘৰত আহে ব্লাড দিবৰ কাৰণে আমি পাৰাৰ মানুহ বা বন্ধু বান্ধৱ মিলি পেলাই ব্লাড দিওঁ 2014 পৰা কৰি আছোঁ। 2015 এটা ইনসিডেন্ট হয়েছিল মোৰ ঘৰত ফেমিলি প্রবলেম এটা, তাতে মই পুরো একদম মরার নিচিন অবস্থা হয়ে গেছিল, তেতিয়া মই বহুত নিচার লগত জড়িত হয়েছিল বহুত বেড ফালে গৈ গুছি গেছিল, তিনিমাহ মই এনেকে আছিল তিনিমাহ মই সমাজত নাই দুনিয়াত নাই ঘৰত নাই এনেকুৱা অবস্থা বাইরের বাইরে থাকিছিল, মানে মই পুরা ডেড, মানুহ ভাবিছিলে যে এই সুইসাইড কৰি মৰি যাব বা নাই দুনিয়াৰ পৰা নাই হব, ঘৰৰ মানুহ ভাবিছিল এনেকুৱা হব, এনেকুৱা পজিশন আহিছিলে ফ্ৰেণ্ডবিলাক মোক ৰাতি পাহাৰা দিছিল মই কোনো বেয়া কাম নকৰোঁ বা সুইচাইড নকৰোঁ, তিনিমাহ এনেকৈ গ'ল, যোৱাৰ পিছত বহুতে মোৰ লগত কথা পাতিলে বহিলোঁ বহুত এৱাৰনেছ কেম্পত গ'লোঁ লৈ গ'ল মোৰ মটিভেশ্যন কেম্পত, তাতে গৈ পেলাই মানুহে মই এটা ফিল কৰিলোঁ যে মই যেনেকৈ বৰবাদ হৈ আছোঁ এনেকৈ মোৰ দেখা দেখি মই গ্ৰুপ ষ্টাৰ্ট কৰিছিলোঁ বা কম কৰি আছিলোঁ দেখা দেখি মোৰ ফেমিলিটো বৰবাদ হৈ আছে লগত মোৰ ফ্ৰেণ্ড চাৰ্কেল বহুত বৰবাদ হৈ আছে, তো মই এইখিনি কৰিলে কাম নচলোঁ, তাতকৈ যদি মই গ্ৰুপত কাম কৰি পেলাই মাইণ্ডটো তাতে ছেট আপ কৰিব পাৰোঁ তেনেহ'লে মোৰ মাইণ্ডো ভাল হ'ব সোচাইটিও ঠিক হ'ব আৰু ফ্ৰেণ্ড চাৰ্কেলো ভাল পাব আৰু ঘৰো ভাল পাব ঘৰৰ মানুহ, মানে এটা পজিটিভ ৱে যদি আমি কিবা এটা ভাল কাম কৰোঁ সোচাইটিৰ কাৰণে হয় হয় তো এইটো এটা নিজৰ ওপৰত বহুত পজিটিভ ইম্পেক্ট লৈ আছে কিবা এটা ভাল কাম আমি কৰিছো ভাল সার্ভিস দি আছো এইটো মোৰ হবি হৈ গ'ল লাষ্টত, তাৰপিছত লাহে লাহে মই টোটালখিনি 100% টাইম গ্ৰুপত দিলোঁ প্লাছ মই পাৰ্চনেল এটা প্ৰাইভেট কোম্পানী জব কৰোঁ তাতেও মই টাইম দিব লাগে, তো লাহে লাহে এনেকুৱা হৈ গ'ল মোৰ এইটো হবি হৈ গ'ল, মানে মই এইটো যেনেকুৱা ৰাতিপুৱা উঠি পেলাই গা ধুব লাগে সেনেকুৱা মোৰ ব্লাড দিব লাগে এনেকুৱা এইটো মোৰ কাৰণে ডিউটি নহয় যে তোমাক কৰিব লাগে বহুতে আহি পেলাই কৈছে যে নাই সুদীপ কুণ্ডুৰে কাম এইটো এনেকুৱা নহয় এইটো মই মোৰ প্ৰাইভেট ডেইলি ৱৰ্ক ধৰি লৈছোঁ যে ব্লাড দিয়াটো মোৰ ডেইলি ৱৰ্ক বা ব্লাড যোগাৰ কৰাটো এইটো ডেইলি ৱৰ্ক, এনেকৈ আমি একেলগো এক কাম কৰিছিলোঁ আমি একেলগে কাম কৰি আছোঁ এতিয়ালৈকে এতিয়ালৈকে কৰি আছোঁ এতিয়াও ইহঁতৰ ইউথ অফ ধুবুৰী কাম হয় মাতিলে আমি এতিয়া টাইম পাওঁ, প্ৰাইভেট কোম্পানী আপোনালোকে জানে যে বহুত টাইম কম যেখিনি টাইম কম মানুহে কয় যে আমাৰ তাত টাইম নাই টাইম সবৰ লগত থাকে টাইমটো ওলাব লাগে
বহুত ডাঙৰ মানুহ চাওঁ আমি কথা পাতোঁ, এই প্ৰাইভেট কোম্পানীত বহুত প্ৰেছাৰ হয়, টাইমেই নাই পাওঁ, তোমাৰ গ্ৰুপত যাম যে টাইম কি দিম, টাইম থাকে সবৰ লগত, টাইমটো ওলাব লাগে, ওলাব লাগে। আজি চাব কাজিও বহুত কাম কৰি আছে পলিটিকেলি বা ইঞ্জিনিয়াৰ ছ'চিয়েলি, তো বহুত কাম, তাৰ পিছত টাইম ওলাব লাগিব, তো ওলাই পেলাই আমাৰ লগতো আহে সদায়, কাজিৰ কেতিয়াবা প্ৰব্লেম হ'লে কাজিও ফোন কৰে ব্লাড লাগে বুলি, ইয়াৰ আইতাৰ চাব আইতাৰ টাইমতো বহুত আমি দৌৰি কৰি পেলাই ব্লাড, আৰু ব্লাড যোগাৰ কৰাটো বহুত টাফ আমাৰ তাৰপিছত, বিকজ যাৰ লাগে তেওঁৱেই গম পায় যে ব্লাডটো কি পজিশ্যনত আছে বৰ্তমান। মানে আপোনাৰ আপোনালোকে পলিটিকেলি ডিফাৰ হয় কিন্তু পাৰ্চনেলি আপোনাৰ পলিটিকেলি ডিফাৰ হ'লে পাৰ্চনেলি আমি অবভিয়াছলি অবভিয়াছলি চাওক, মোৰ কথাটো হ'ল কি আমি ধুবুৰী সমষ্টি কওক বা ধুবুৰী জিলাই কওক, ইমানটো এটা জাগা, ইয়াতে আমি ডিফাৰেঞ্চ কৰি একো লাভ নাই, আমি সব ইউথেই হওক বা যিমান ল'ৰা ছোৱালী হওক আমি একেলগ হৈ থাকিব লাগিব। হয় পলিটিকেলি ডিফাৰেঞ্চটো অবভিয়াছলি থাকিবই, পলিটিকেলি মই মোৰ কিবা এটা আইডিঅ'লজি বেলেগকৈ ভাবোঁ, তেখেত তেখেতৰ আইডিঅ'লজি বেলেগকৈ ভাবে, মোৰ আইডিঅ'লজিটো মই প্ৰিফাৰ কৰিছোঁ, তেখেতে তেখেতৰ আইডিঅ'লজিটো প্ৰিফাৰ কৰিছে, হয় পলিটিকেল গ্ৰাউণ্ডত তেখেতে মোৰ ক'ব গ'লে দুশ্মন মানে, হয় চিধা কথা, হা, কিন্তু এজ এ ইউথ এজ এ ধুবুৰীয়ান উই অল আৰ ব্ৰাদাৰ্ছ এণ্ড ছিষ্টাৰ্ছ, দেটছ ইট, এণ্ড উই হেভ টু গিভ দেট মেছেজ টু অল দি পিপল, অল দি চিটিজেনছ অফ ধুবুৰী এণ্ড অল দিছ পিপল অফ আসাম। So I hope this is very clear to the people of Dhubri that these two youth leaders, Qazi Mahmudul Hasan and Sudeep Kundu, they differ in political views, but they don't differ in personal grounds and in the development of the, towards the town or the society, you can say, towards Dhubri, directly we can say towards Dhubri. I hope I am not wrong. You're right. So apuni mane apunar ki plan apuni 2021 jitu assembly election ase etu youth jitu part hobo mane youth development or karone youth ki part lobo apunar party for mane apunar ki plan ase all politics phale jao aru mane we can align towards politics non political kotha padu boli koisilu kintu all align koru aru eta mo politics beshi din join kora nai beshi howa nai mor bharatiya janata party r agor por support asil mor as a mane voter support asil সাপোর্ট আছিল সঁচাকে কথাটো হয়েছে আর তারপর মানে জয়নিং করল আপনার আগস্ট সেভেন্টিন জয়েন করার পিছত মোক পোর্টফোলিও দিছে আপনার তোমার সরি আপনার অক্টোবর 31st তো 2020 হ্যাঁ 2020 বেশি হওয়া নাই মোর আচ্ছা তো যিমানখিনি জানো বা যিমানখিনি দেখা পাইছো তাতে মই ভাল পাই পেলাই জয়েন করেছো আর এতিয়া আমার পার্টিয়ে যে দায়িত্ব দিব মোক সেই দায়িত্ব মানে করব বিচার আর পার্টি সদায় ইউথক লো কাম করে দেখা পাইছো মানে আর সোসাইটিও দেখা পাইছে যে ইউথ লো বহুত কিনা কবি করেছে কাম তো সদায় ইউথর থাকিব আর মোর যে মানে সাপোর্ট ইউথ লো এই সদায় সেমে থাকিব পার্টি যেখিনি দায়িত্ব দিব মোক সেইখানে দায়িত্ব মানে লবলে রাজি আছো মানে আর কম করেও আছো এদেকেই আপনার কি প্ল্যান মানে কংগ্রেসের বিজেপি ফল বা সুদীপ কুণ্ডুয়ে কলে যে মানে প্ল্যান আছে অল্প আপনার কি প্ল্যান জাস্ট শর্টলি যদি আপনি ইলাবরেট করে দিয়ে শর্টলি ফর ইউথ স্পেশালি ফর ইউথ এন্ড ফর ধুবুরী ইউথ ফার্স্ট কথা তো মই ভাবো ইয়াতে কংগ্রেস বিজেপি আইডিওলজি এইবর পিছত আনু মই ফার্স্ট কথা তো মই ভাবো ভারতবর্ষত অ্যাপ্রক্স 65% ইউথর ভোট আছে সো আমি ফার্স্ট প্রিফারেন্সটা সদায় যোনফালে পাল্লাটো ভারী থাকে তাতে দিব লাগে সো আমি চাইছো 65% ইউথ আছে 65% ইউথ মানে কি আমার ইউথসর 65% ইউথ আর 65% ভোটার ইউথ অ্যাপ্রক্স আই এম নট টেলিং দ্যাট অনলি 65 অ্যাপ্রক্স 65% ভোটার অফ ইউথস হ্যাঁ এজ অফ 35 ভারতবর্ষ সো যোন দলেই নহওক কিয় অবভিয়াসলি ইউথত এট্রাক্ট করবার কারণে কিবা এটা ফার্স্ট প্রিফারেন্স চিন্তা করব আর কংগ্রেস দলত চাওক মই ছাত্র সংগঠনের পর 2007 চনত মই জয়েন করেছো এনএসইউএড তেতিয়াৰ পৰা 2013 চনলৈ মই ছাত্র সংগঠনের লগত ব্যাপকভাবে জড়িত আছিল তারপর মই ইউথত আহিলো ইউথ কংগ্রেসত ইউথ কংগ্রেসত যেটা আইসো আজির ডেটলৈকে মই ইউথ কংগ্রেস করে আছো কেদিনমান আগত মোক প্যারেন্ট কংগ্রেসের পর স্পোক্স পার্সন হিসাবত দিছে সব কংগ্রেস দলটো এটা ডাঙর সমুদ্র ডাঙর মহাসাগর হয় তাতে কিবা এটা পাব হলে নিজে বস্তুটো হাসিল করব লাগিব এটা হাসিলটো কেনেকে করিম নিজের কর্মর জড়িয়াতে আজি মই ইঞ্জিনিয়ারিং পাস করেছো 2015 তারপর মই এটা ভাল কোম্পানিতে জব পাইছিলো তারপর মই দুমাহ করে কিনে মই যেটা চিন্তা করল ধুবুরী সমষ্টির কথা
ধুবুরী সমষ্টিত এটা নাম আছে যে পিছপৰা সমষ্টি, সেইটো নাম এটা দাঙি ধৰিছে রাইজে, দাঙি ধরেছে। আর এটা সচা কথা, আমি সংবাদ মাধ্যমতে চাই থাকো যে ধুবুরী সমষ্টিটো পিছপৰা। বাট ওয়াই পিছপৰা, ওয়াই ব্যাকওয়ার্ড, কিবা এটা আসলে আমার, আমি চিঞৰি চিঞৰি গৌরবেরে কওঁ যে ধুবুরী সমষ্টিটো এটা ঐতিহাসিক সমষ্টি হয়, কিন্তু খালি মুখত ঐতিহাসিক সমষ্টি কলে নহব, কামেরে দেখাই দিব লাগিব। মই সেইকাৰণে ভাবিছো, মই গোটেই লাইফটো মই সেক্রিফাইস কৰিছো, মই ইঞ্জিনিয়ারিং লাইফ সেক্রিফাইস কৰিছো, তাৰপিছত মই ডিৰেক্টলি আহিছো ধুবুরীলে, আহি কেনে মই পলিটিক্সত সোমাইছো। পলিটিক্সত সেইকাৰণে মই লগতে মই কলোঁচোন ইউটিউব ধুবুরী কৰি আছো, সোশিয়াল ওয়ার্ক কৰি আছো, সোশিয়াল ওয়ার্কটো মই কেতিয়া নেৰো, কিন্তু পলিটিক্সত কিয় সোমাইছো, পলিটিক্সত সোমোৱাৰ পিছত কিবা যদি মই ভৱিষ্যতে জনপ্ৰতিনিধি হওঁ তেতিয়া এটা পাৱাৰ থাকে কাম কৰিবলৈ, সুযোগ পাম কাম কৰিবলৈ। আপুনি জনপ্ৰতিনিধি হোৱাটো এটা আপোনাৰ অবজেক্টিভ হয় যে আপুনি এইকাৰণে পলিটিক্সত সোমাইছে? হয় হয় হয়, জনপ্ৰতিনিধি চাওক, জনপ্ৰতিনিধি হোৱাৰ আশাটো বেয়া আশা বুলি নহয়, চবৰে থাকিব লাগে, চবৰে বেলেগ বেলেগ আইডিঅলজিত জনপ্ৰতিনিধি হোৱাৰ আশা এটা থাকিব লাগে। চাওক, জনপ্ৰতিনিধি কোনে বনায়? ৰাইজে বনায়, আমাৰ গণতন্ত্ৰক দেশত রাইজে কিন্তু রজা, রাইজৰ মানে সেবা কৰিব কাৰণে জনপ্ৰতিনিধি হবই লাগিব, নহলে মানে কৰিব নোৱাৰি। নাই নাই নাই, এইটো এইটো এনেকুৱা নহয়, মই আগতে কৈছো রাইজক সহায় কৰিবৰ কাৰণে মই সোশিয়াল ওয়ার্কটো আজীবন লৈকে কৰি থাকিম, কিন্তু কিবা এটা রাইজক মই 100% দিব হলে, হয় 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 হয়, আপুনি কি ভাবে মানে জনপ্ৰতিনিধি হলে রাইজৰ সেবা কৰিব পাৰি নে উইদাউট এনি কাইন্ড অফ পোর্টফোলিও? আমি সব ফালে দি কৰিব পাৰো, নট অনলি জনপ্রতিনিধি, কিন্তু হ্যাঁ হয় যদি একটা বিধায়ক বা এমপি এম এল এ হব পারে, তাহলে তার তাতে ফান্ড থাকে, স্কোপ থাকে, বহুত পাওয়ার থাকলে কি হয়, তেতিয়া কি হয় ডেভেলপমেন্টর চিন্তাটা অল্প ডাঙরে করব পারো। সাপোজ যদি সোশ্যাল ওয়ার্ক যে আমি করো, আমার তাতে লিমিটেড লিমিটেড, আমি পয়সা যান নিজের পর দিও বা কালেকশন করো, যানখিন করো, যেনকা কলে যে বানপীড়িত আমিও কাম করো, এইবিল করোনালে আমিও কাম করো, ভলেন্টিয়ার হিসাবে আমিও দিও, কিন্তু কি হয় লিমিটেড এটা, কিন্তু যেটা তুমি বিধায়ক বা একটা এম এল এম পি হব পারে, হয় কোনো যদি তেনহলে কি ফান্ড বহুত পায় আর করবো পারে, কিন্তু বেড একটা এফেক্ট যেটা কাজিয়ে কলে যে 65% ইয়ং জেনারেশন ভোটার আছে আমার ইন্ডিয়ার, কিন্তু যেটা এম এম পি এম এল এ কাউন্ট করো আমি, এম পি আমার অনলি 10-13% এম পি ইয়ং জেনারেশন, এইটো বহুত বেড এফেক্ট। আমি ভাবো যে যদি আমি 65% ভোটার আসো, ভোটার দিও, 65% নহয় কি 50% আমার ইয়ং জেনারেশন হব লাগে এম পি এম এল এ, তেনহলে কি আমার কথাখিনি উপরত গৈ পেলাই কব পারে কোনোবা আমার ফিলিংস টু, ইয়েস ইয়েস, বিকজ 65% যদি আমার ভোটার হয় তেনহলে কিয় 50% আমার বিধায়ক বা এম পি এম এল এ নহয়, কিয় হব লাগে, হলে কি আমার কথাখিনি যেখিনি কথা হয় ডাঙর মানে এজেন্ট মানুষ লাগিব, ইহতে আমার উপর থাকিব গার্জিয়ান, ইহতে এক্সপিরিয়েন্স বহুত ভাল, আমার এক্সপিরিয়েন্স কম, কিন্তু আমার কথাখিনি কোনে কব, আমার খিনি কথাখিনি কোয়ার কারণে ইয়াং লিডার দরকার। আর আপনি চাব লাস্ট 10 ইয়ার্সত পলিটিক্সত ইয়াং জেনারেশন সোমাই আছে, বিকজ সবর এটা চিন্তাধারা বহুত চেঞ্জ হয়ে গেছে। আপনার ফেভারিট পলিটিশিয়ান, ইউথ পলিটিশিয়ান? ইউথ পলিটিশিয়ান এতিয়া বর্তমান গলে মই ইউথ অনলি ইউথ পলিটিশিয়ান কব গলে আপনি এতিয়া মানে ইয়ার নাম কি নাম আমার হেমন্ত বিশ্ব শর্মা কলে এক্স্যাক্টলি ইউথ নহয় এটা ইউথ সাপোর্ট করে ইউথর মেইন ইউজার মেইন ফান্ডা ইউ হেমন্ত বিশ্ব এতিয়া যদি আপনি কলে বিলোতে এজ অফ 35 দ্যাট ইজ নট এক্স্যাক্টলি ইউথ হেমন্ত বিশ্ব এটা যদি বহুত সিনিয়র লিডার হলো এটা আপনি সিনিয়র লিডার হলো কিন্তু ইউথ মেইন বেস ইউথ হ্যাঁ বেস ইউথ ফুল ক্রেজি আমার কারণে বর্তমান করিলে হেমন্ত বিশ্ব শর্মা আগত কংগ্রেসতে আছিলে কিন্তু হব পারে আজি সবর চিন্তাটা বেলেক সবর চিন্তাটা বেলেক এটা আপনি কই আছে যে দুটা ইউথ লিডার বইছে বাট মোর এজ 37 মই ইউথ না হয় আপনি মোক কৈ আছে ইউথ এজ এ ইউথ লিডার আপনি ইয়াতে প্রডিউস কৰি আছে আমাক যে ইউথ লিডার বাট মোর এজ এজ টু অলপ রিভিল কৰি দিলে এজ 30 এজ 37 মোর মই ইউথ লিডার নহয় তার মানে আপনি ইউথ লিডার আপনি কৈ আছে ইউথ লিডার দ্যাট মিন্স আমি হেমন্ত সুব্রত শর্মা ইউথ লিডার কৰিব পাৰো না হেমন্ত সুব্রত শর্মা ইজ ডুইং এ গ্রেট জব আর উই রিয়েলি এপ্রিশিয়েট সেই কারণে মই মানে এইটো এজ এ হেলথ মিনিস্টার ফ্রম আসাম হি ডিড এ ভেরি গুড জব আই হোপ কাজিদা উইল অলসো এগ্রি অন দ্যাট অবভিয়াসলি ভেরি গুড জব তো কবলে মই অলপ না না গুড জব দ্যাট ইজ হিজ ডিউটি হিজ ডিউটি এক্স্যাক্টলি রাইজে তাক প্রতিনিধি বনাইছে মন্ত্রী বনাইছে তেখেতর এটো জব হয় মই কওছো কইছো কি যে যিমানখিনি কৰিবলগে আছিলে হি কৰিছিলে তেখেত কৰিছিলে আর অবভিয়াসলি করিব তেখেতর আরম্ভণি তো কোর পৰা আহিছে এটো ইমান আজি নহ পলিটিক্স মানে আই হ্যাভ থট দ্যাট We not talk about exactly politics. Okay. But when I sit with these two people,
পলিটিক্স তো আনাই হে না না ফ্লোনেস তো আইব ফ্লো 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 মে এটু আহি যায় আৰু সো কথাটো এটু যে মানে অলপ আপোনাৰ বেক লাইফ যাও যে আপুনি যেতিয়া জয়েন কৰিছে as as student. A spokes- student maybe first you joined as student right student union anyway huh. So what do you exactly felt ki mane apunar tetia kene ka lagise mane apun jetia student union apni khomale nsa khomale je apuni what did you exactly feel je apuni ki koribo paribo ki koribo nwaribo did you feel any kind of backwardness or pulling back that other leaders or maybe opposition or maybe from your party that they are trying to pull you back exactly what did you feel can you just elaborate it very shortly jikono politics ot jikono bostu hasil koribo hole moi eta sadharan example disu eta football match er eta example disu de adoy amar himonta da football football koi thake na ekhane football di example tu disu ta jin hok football match ot amar opposition ot konba jodi thake ami ball khini jodi katai loi kene ami jodi goal dibo paru that's the perfect goal aru jodi field tu jodi khali thake ami মারি মারি লই গই যদি এনে গোলকিপারও যদি না থাকে এনে যদি গোল দিও সেইটো গোলর কিন্তু মজা নাই কথাটো এনেকুৱা মই কষ্ট কৰিছো 2007 চনৰ পৰা আজি ডেট লৈকে কষ্ট কৰি আছো বহুত মানুহ পিছফালদি টানিব খোজে কিন্তু খোজক মোৰ কৰ্মই পৰিচয় দিব যিকোনো মানুহ খালি মোৰ কথা কোৱা নাই মই যিকোনো মানুহ যদি হসাকে মনৰ ভিতৰৰ পৰা কিবা এটা বস্তুত ভালকে লাগি থাকে মই কৈছো শিয়র শট এটা সময়ত হলেও সেই বস্তুটোর মানে সাকসেস হবই হব তার পিছত যিমান মানুষ শিয়র ভাগর নকর কিয় সেটা পাত্তা না পায় সো আপনি মানে সুদি সুদি আপনি মানে হোয়াট ডিড ইউ ফেস এক্স্যাক্টলি আপনি তো বেশি টাইম ওয়ান ইয়ার এটাও হওয়া নেই তো আপনার পার্টির পর কেন সাপোর্ট পাইছে ইউথসর কারণে কেন মানে ইউথত ইউথ সার্ভিস দিব কারণে বা ইউথর কারণে আপনি পার্টির পর কেন সাপোর্ট পাইছে মানে বিজেপির পর কি সাপোর্ট পাইছে ভাল রেসপন্স ভাল দিছে আমাক মানে মুখ দিয়ে আছে রেসপন্স ভাল আর বহুত সাপোর্টিভ আৰু যিটো কথা কাজিয়ে ক'লে যে চবে পিছফালৰ টানিবই এইটো নট অনলি পলিটিকেল পাৰ্টি চব কামতে তুমি এটা জব কৰিব বা তোমাৰ কলিগবিলাক তোমাক মাতি টানিব পিছফালৰ পৰা তো কথাখিনি হ'ল কি ছাপৰ্ট ফুল ছাপৰ্ট আছে পাৰ্টিৰ পৰা মই ধন্যবাদ দিওঁ আমাৰ ডিষ্ট্ৰিক্ট প্ৰেচিডেণ্ট দেৱমা সোণাল ছাৰ যে আজি মোক তেওঁ আনিছে ইয়াতে বা আনি পেলাই এটা ভাল জাগা দিছে এটা মোক বা মোৰ এটা কাম কৰিবলৈ এটা জাগা দিছে য'ত মই সদায় কাম কৰিব বিচাৰোঁ মই কেতিয়াও কোৱা নাই যে মোক সেইটো পোষ্ট লাগে বা সেইটো পোষ্ট লাগে বা সেইটো কৰিম মোৰ কাম লাগে য'ত মই ডেভেলপ কৰিব পাৰোঁ য'ত মই নিজকে ডেভেলপ কৰিব পাৰোঁ আৰু সমাজক ডেভেলপ কৰিব পাৰোঁ পিছৰ পৰা টানাৰ বস্তু সদায় থাকে যে কোনো এটা গ্ৰুপ বনাই বনালে আজি মোৰ গ্ৰুপতো বহুত আছে মানুহ এনেকুৱা পিছৰ পৰা টানিব লাগে অঁ তো চব জেগাত এনেকুৱা মানুহ থাকিব পিছৰ পৰা টানিব বা সমাজৰ মানুহ যেনেকুৱা আছে আমাৰ গ্ৰুপ বা বেলেগ জেগাত বেলেগ জেগাত যাব আপুনি বেলেগ জেগাত কাম কৰিব গ'লে পিছপৰা টানিব থাকিব তো কথা হ'ল কি কাম কৰি যাব লাগে নাম এনেই আহি যাব তো পিছপৰা টানা মানুহ দুদিন টানিব তিনিদিন টানিব পিছত ইহঁতে আহি পেলাই তোমাক আপোনাক হাত দিব চাত দি পেলাই কাম কৰিব সেইটোও লাগে তো ছ'চাইটিক চাব দেখাব লাগে যে কাম কেনেকৈ কৰিব লাগে শিক আহি পেলাই পিছপৰা টানাটো বন্ধ কৰিব লাগে আৰু টানিব টানি টানি থাকিব দিব লাগে কিমান টানিব 10 দিন টানিব 20 দিন টানিব পিছপৰা টানা বন্ধ হৈ যাব মানে এট দ্য এণ্ড অফ দ্য ডে যোনে টানিব আহি আগত আহি ছাপোৰ্ট কৰিব ন কৰিবই কৰিব ভাল কামত চবে ছাপোৰ্ট কৰে ভাল কামত চবে ছাপোৰ্ট কৰিব চ' মুভিং এহেড চ' দিছ ইজ স্কুল মই এনেকুৱা ইনা ইমান ভাল পঢ়া শুনা নাছিলোঁ স্কুল লাইফত অলপমান ভাল আছিলোঁ পিছত মই গ্ৰীণ নাৰ্চাৰী স্কুলৰ প্ৰাইমাৰী তাৰপিছত হায়াৰ ছেকেণ্ডাৰী এছ পি এনেকুৱা যোৱাৰ পিছত দেউতাৰ গা বেয়া হ'ল ক্লাছ এইটত তেতিয়া দেউতাৰ ইলেক্ট্ৰিকেল দোকান আছিল তাৰ পৰা আমি মোৰ কি হ'ল বাইদেউ আছিল বিয়া দিব লাগে তো ঘৰটো মোৰ মানে মোৰ প্ৰেচাৰ হৈ গ'ল তাৰপিছত মই দোকানত বহা ষ্টাৰ্ট কৰিলোঁ ক্লাছ এইটৰ পৰা তেতিয়া স্কুল লাইফ অলপমান ঢিলা ঢালা হৈ গ'ল তাৰপিছত ক্লাছ ইলেভেনত দেউতা দুখালে ডেথ হোৱাৰ পিছত ফুল্লি এইটৰ পৰাই ফুল্লি মানে মোৰ কৰিব লাগে তেতিয়া জাষ্ট খালি জাষ্ট চিম্পল পঢ়া শুনা কৰিছোঁ তো এনে কালচাৰেল লাইফত মই যাব পৰা নাই বা কলেজ লাইফত ইমান মই ফূৰ্তি কৰিব পৰা নাই যিখিনি মজা কলেজ লাইফ আছে সেইখিনি মজাও কৰিব পৰা নাই মই তো জাষ্ট চিম্পল পঢ়া শুনা কৰিছোঁ তো যিমানখিনি কৰিছোঁ সিমানখিনি কামত লগাই আছোঁ অলপ অলপ ইমান পাৰোঁ আপোনাৰ কিবা এটা ইনচিডেণ্ট কৈ দিব নেকি স্কুল লাইফত আপুনি কিবা কিবা এটা না বদমাসি কিবা এটা কৰিছিল জাস্ট এটা সৰু ষ্টৰি যদি কৈ দিয়ে স্কুল লাইফ আমাৰ ভিউৱাৰছে মানে কম পাব সুদীপ কুণ্ডু কথা আছে ঠিক আছে স্কুল লাইফত মই আপুনি ইমান সিরিয়াস থাকে না মানে আপোনাক সিরিয়াস ভাবে থাকে কিন্তু স্কুল লাইফত আপুনি কিবা এটা মিসটিপ কৰিছিল কিন্তু আমাৰ ভিউৱাৰ যদি কম পায় বহুতে ভাবে যে মই সিরিয়াস বা খুব অ্যাটিটিউড আছো বা মোৰ গ্রুপৰ বহুত লড়া আছে এনেকুৱা বাহিৰত থাকে মই নম্বৰো চিনি পাওঁ তাক ফোন নম্বৰ দিলে দাদা ভাল না ক'ত বা দেখা পাইছিলোঁ আপোনাৰ নাম্বাৰটো কওকচোন দাদা নাম্বাৰ মৰাৰ পিছত গম পাওঁ যে ল'ৰাটো মোৰ মানে গ্ৰুপমেট তো মোৰ মেম্বাৰ
তেনেকুৱা স্কুল লাইফত মই চিম্পল লাইফষ্টাইল ই কৰোঁ। স্কুল লাইফত কি এটা ইনচিডেণ্ট মই কওঁ, মোৰ মানে জেঠা জেঠা আছিলে ইয়াৰ এছ পি স্কুলৰ মাষ্টাৰ, তো মোক পঢ়া শুনা কৰা একেলগে ক্লাছ কৰোঁ, তো মোৰ যিবিলাক ফ্ৰেণ্ড আছে এইবিলাকত কেতিয়াবা মাৰে, শাস্তি দিয়ে, তো মোকতো নামাৰে, তো ইহঁতেতো ছাৰক একো ক'ব নোৱাৰে, লাষ্ট ধুলাইটো মোৰ দিয়ে। আৰু মোৰ খুৰাৰ ফ্ৰেণ্ড আছিল কেইটামান মাষ্টাৰ, ইহঁতে আহিলে কেতিয়াবা বাহিৰত দেখা পালে ঘৰত আহি কৈ দিয়ে, সেইটো এটা ঘৰৰ পানিছমেণ্ট এটা বেলেগ, সেইটো এটা মোৰ মজা ফাচা মানে, এইটো মই সদায় মানে ফিল কৰোঁ এইটোৱে। আৰু আপুনি আপোনাৰ কিবা স্কুল লাইফৰ কিবা কথা ক'ব নেকি? আপুনি স্কুল মই পাছ আউট কৰিছোঁ বেথেল বেপ্টিষ্ট মিছন স্কুল ধুবুৰীতে চাৰ্চ ৰোডত, এইটো আপুনি আচ্ছা আচ্ছা আপুনি তাতে আছিলে। স্কুল লাইফৰ ইনচিডেণ্টটো ঢেৰ থাকে, জমনি কথাটো ঢেৰ থাকে। আচ্ছা সৰু এটা ষ্টৰি, জমনি মই আছিলে বাৰু মনত পৰিছে। আমি মানে কি কৰিছিলোঁ, আমি অলপমান বদমাছ টাইপ আছিলোঁ হা, আমাৰ এটা গ্ৰুপ চাৰ্কেল আছিলে চাৰি পাঁচজনীয়া, আমি মানে কি উৎপতীয়া আছিলোঁ মানে স্কুল লাইফত। ছাৰ মেডামকেইটাক খালি আমি ৰেচপেক্ট কৰিছিলোঁ, বাকী একো কৰা নাই, বাকী উৎপাতেই কৰিছিলোঁ। ছাৰ মেডামৰ নোটত আমাক ভাল পাইছিলে যদিও, কিন্তু সিহঁতে গম পাইছে, টাৰ্গেটত থৈছিলে যে এই চাৰি পাঁচজন কিন্তু টাৰ্গেটৰ ল'ৰা। তো যি নহওক, মই ক্লাছ নাইনৰ কথা কৈছোঁ। ক্লাছ নাইনত মোৰ এবাৰ কি হ'ল, আমি কি কৰোঁ, পূৰা 9:30 AM আমাৰ দৰ্জাটো গেটটো বন্ধ কৰি দিয়ে, আপুনি যদি 9:31 যায় আপুনি সোমাব নোৱাৰে। তো আমি কি হ'ল, লগৰকেইটা আমি যেতিয়া বাইচাইকেল কিনিছোঁ নতুন নতুন আৰু মানে ফুৰিব লাগে, তো ঘৰৰ পৰাতো আমি 9:00 ওলাওঁ, এনেই নৰওঁ, মোৰ ঘৰত তাৰপৰা কিন্তু 2 মিনিটৰ ৰাস্তা, 3 মিনিটৰ ৰাস্তা, তাকো 9:00 ওলাওঁ মানে। মানে আমি কি কৰোঁ, ধুনীয়াকৈ ধুবুৰী টাউনটো ফুৰোঁ, গোটেইখিনি ফুৰি লওঁ, ফুৰি চুৰি ক'তবা পৰেশ মিষ্টান ভাণ্ডাৰ আছে তাত গৈ আমি কিবা খাওঁ বা যি নহওক আমি ফূৰ্তি চুৰ্তি কৰোঁ। তেতিয়া কি হ'ল মানে বস্তুটো, আমাৰ 9:30 যেতিয়া বেলটো হয়, যেতিয়া আমাৰ ডিভিশ্যন পিৰিয়ড হয়, আপুনি গম পায় যিহেতু হাঁ ডিভিশ্যন পিৰিয়ড হয়, তাত ৰ'দত থিয় কৰাই দিয়ে, একদম ধুনীয়াকৈ ৰ'দত থিয় কৰাই দিয়ে, গৰমৰ দিনত থিয় কৰাই দি মোটামুটি আধা ঘণ্টা প্ৰেয়াৰ হয়, ঠিক আছে, এই আধা ঘণ্টাটো হাঁ ইয়াছ, এইটো ভাল হয়, বহুত আমাৰ ল'ৰা ছোৱালী আছিলে মাথা ঘূৰাই পৰি যায় এই এনেক্টিং কৰি, তাৰপিছত থৈ দিয়ে, মানে যি নহওক এনেকৈ আছিলে মানে। তো আমি কি কৰিছিলোঁ 9:09 এই আমনি লাগি গ'লোঁ, সৰুৰ পৰা নাৰ্চাৰীৰ পৰা এনেকৈ থিয় হৈ হৈ ক্লাছ 9 উঠি গ'লোঁ হাঁ, এতিয়া অলপ ফুৰিবলৈ হ'ল আৰু মানে। তেতিয়া কি, এই আধা ঘণ্টাটো আমি ফুৰোঁ 9:00 to 10:00, কাৰণ 10:00 আমাৰ ক্লাছ ষ্টাৰ্ট হয়। তো আমি কি কৰিছোঁ, এনেকৈ ফুৰি ফুৰি পিছফালৰ এটা ৱাল আছে, সেই ৱালটো সৰু ৱালটো সৰু ৱালটো এই চাৰ্জৰ পিছফালে যে আমি চাইকেলটো প্ৰথমে পেলাই দিওঁ সেইফালে দি, তাৰপিছত আমি উঠোঁ এনেকৈ। তো এনেকৈ কৰি কৰি চাংগা ছাৰ চিনি পায় ন, আমাৰ প্ৰিন্সিপাল আছিলে মানে আমাৰ পিছত, যেতিয়া জোৱালী মেম বুলি এজনে আছিলে, জোৱালী মেম, তো জোৱালী মেমে এবাৰ চালে মানে যে আমি এনেকৈ উঠোঁ, আমাক একো কোৱা নাই, আমাক একো মাত দিয়া নাই। তো কি হ'ল, নেক্সট দিনা আকৌ এনেকৈ গৈ আছিলোঁ, নেক্সট দিনা কি হ'ল, এনেকৈ মোৰ লগৰটো ফাইজুল ইছলাম নাম আছিলে তাৰ, এনেকৈ দলিয়াই দিলে, সি মানে চবৰে চাইকেলটো, সি মানে অলপ শক্তিশালীতো, চবৰে চাইকেল লৈ ৱালৰ সেইফালে দি দলিয়াই দিয়ে, তো মোৰটো দলিয়ালে, চবৰটো দলিয়ালে। সেইদিনা কি হ'ল, কয় তহঁতি থাক মই আগত উঠোঁ, তাৰপিছত তহঁতি উঠিবি, মানে এনেকুৱা এটা চিচুৱেশ্যন হৈছিলে। ই যেতিয়া এনেকৈ হাতটো দি উঠিলে, আকে চিঞৰি দিলে, মোৰ ঐ কি হ'ল তোৰ হাঁ, পিছত চাওঁ সেইফালে গজাল লগাই থৈ দিছে, একজেক্টলি আমি যোনফাল দি উঠি ৱালত গজাল লগাই থৈ দিছে। এতিয়া আমাৰ চাইকেলটোতো এইফালে গ'ল, আমিতো যাব নোৱাৰোঁ, ঘৰত কি ক'ব, চাইকেলটো তাতে পৰি আছে, এতিয়া চাইকেলটো ঘৰতো লৈ যাব লাগে, 3 বজালৈকে আমাক বাহিৰত থাকিব লাগে, তাৰপিছত গেট খুলিব, তাৰপিছত আমি চাইকেল লৈ যাব লাগিব। চ' এইটো এটা জমনি কেছ হৈছিলে, মানে আমি গোটেই দিনটো আমি বাহিৰত খোজকাঢ়ি ঘূৰি ফুৰিছোঁ, কাৰণ স্কুলত সোমাব নোৱাৰোঁ আৰু ৱাল দি জঁপিয়াব নোৱাৰোঁ, কাৰণ মানে সেইটো এটা মানে জমনি কেছ। তাৰপিছত মই মানে কি হাই ছেকেণ্ডেৰী লেভেলটো বি এন কলেজত কমপ্লিট কৰিলোঁ, তাৰ বি এন কলেজত মই ইমান ভাল ষ্টুডেণ্ট নাছিলোঁ, এভাৰেজ ষ্টুডেণ্ট, মই মেট্ৰিকত চাগে 68-69% পাইছিলোঁ, লেটাৰ চেটাৰ চাগে এটাত পাইছিলোঁ মই। হাই ছেকেণ্ডেৰীত উঠি পঢ়া শুনা মোৰ বেয়া হৈ গ'ল, কাৰণ উৎপাতে কৰি ফুৰিলোঁ হাই ছেকেণ্ডেৰীত। হাই ছেকেণ্ডেৰীত খালি মোৰ এটাই এইম আছিলে, মোৰ ইঞ্জিনিয়াৰিঙত পাব হ'লে PCM ফিজিক্স কেমিষ্ট্ৰি মেথত 50% এবভ লাগে, এইটোৱে মোৰ এইম আছিলে, তাৰপিছত মই 55 পাই গ'লোঁ PCMত,
ইঞ্জিনিয়ারিং চান্স পাই গলো হে আৰু মানে বাস ডান আৰু ইমান মনে পৰি থাকে আৰু হেটো টাইমত আমাৰ বেংগলী স্কুল বুলিলে শিশু বাসলা ফেমাস আছে উৎপাদন মানে আমাৰ ফ্রেন্ড বিলাক আছে এনেকুৱা বহুত এনেকুৱা কাহিনী মানে হৈ থাকি হৈ আছিল মানে হেটো আৰু জমনি কথা হৈ থাকে আৰু এনেকা স্কুল লাইফত মানে আমি সবে এনে হেৰি কৰিছিলো আপোনালোকে থাকে আমাৰ সিনিয়ৰ আমি অলপ যেতিয়া আহিছো তেতিয়া অলপ ফোনৰ ইমপেক্টটো আহিছিল হয় হয় আমি যেতিয়া 19 আছে অলপ ফোনৰ ইমপেক্ট তেতিয়া তো ফোনো নাছিল না ফোন নাছিল মানে এই হেৰি যেটো বেসিক যেটো এনজয়মেন্ট হয় এটো এনজয়মেন্ট হয় ফোনৰ উইদাউট ফোন এনজয়মেন্টটো ভাল হৈছিল কিন্তু আপোনালোকে দুজনে মানে কিমান টাইম আগৰ পৰা নিজক মানে দুজন দুজনকে চিনি পায় কিমান দিন হল সুদীপ দা 2015-16 হয় এনেকা হ'ব সাকে কম মই যেতিয়া আহিছো মানে ধুবুরী যেটা আহিছো মই 4 বছৰ ধুবুরীৰ লগত কানেকচন নাছিল 2016 ৰ যেটা আইতাৰ সাবস আইতা তেতিয়া ফোন আহিছিল কল এ কাজী মই কৈ আছো মইতো ইমান চিনি নাপাও তাৰপিছত লাহে লাহে গ্রুপৰ আহা ষ্টাৰ্ট হল গ্রুপৰ থাকে সাপোর্ট দিয়ে বহুত সাপোর্ট দিয়ে একেলগে কতবা কতবা গৈছিল আমি মই প্ৰগ্ৰামত গৈছিল ও একেলগে গৈছিল ও একেলগে আমি কামো কৰিছিল কৰিছো একেলগে একেলগে মানে কাম কৰিছিল আপা আমি সুপারিনটেন্ডেন্ট তেখেত তাত গৈছিল আৰু কিবা কিবি হেল্প সেলফ লৈছিল প্ৰগ্ৰামৰ ইনিশিয়েটিভ লৈছিল মানে মানে মানুহে যেটো মানে বেসিক্যালি যেটো ভাবে যে আপুনি বিজেপিৰ হয় আপুনি কংগ্ৰেছৰ হয় সো আপোনাৰ ধুবুরী কালচাৰ এনেকুৱা কোনো দিন নাছিল এটো ধুবুরী কালচাৰ আগৰ পৰা এনেকুৱা আছিল ভাল এটা ফ্রেন্ডলি কালচাৰ আছিল না বেসিক এটা যেটো মানে মেন্টালিটি আছে যে আপুনি বিজেপি আপুনি কংগ্রেস তো আপোনাৰ মাজত একো মিলাপ্রীতি নাই আপোনাৰ মাজত কিবা এটা ডিফারেন্স থাকিব অলওয়েজ মানে পার্সোনাল গানো থাকিব এটো সাকে নাই মানে আপোনাৰ মাজত এটো সাই মই কম পালো আপুনি আপোনালোকে যেতিয়া আহিলে ভিডিও যেতিয়া স্টার্ট হোৱা নাই আমাৰ সুতু আপোনালোকে নিজে কথা পাতি আছিল মই তাতে মানে আমি সেটআপ কৰি আছিল আপোনালোকে কথা পাতি আছিল এটো মানে দূৰৰ পৰা মই সাই ভাবি আছিল যে মানে এটো এটা রং কনসেপ্ট দ্যাট পিপল থিংক দ্যাট মানে রং একচুয়ালি সব রং কনসেপ্ট মই এটো কথাটো মই ডাইরেক্টলি এলাবোরেট কৰিছো এই 18 প্লাস যোনবোৰ ষ্টুডেণ্ট হওক বা যোনে নহওক যোনে পলিটিক্সত ডিৰেক্টলি সোমায় সো তাহাঁতৰ মেচিউৰিটি লেভেলটো অকণমান কম থাকে সেইকাৰণে কৈছোঁ কম থাকে তাহাঁতে ভাবে বিজেপি সাপোজ মই কংগ্ৰেছৰ কথা কৈছোঁ মই মোৰ ফালেদি কথা কৈছোঁ যে কংগ্ৰেছৰ কোনোবা 18 বছৰ ল'ৰা সোমালে আমাৰ মেইন দুশ্মনটো হ'ল বিজেপি এতিয়া আমাৰ ৰাস্তা ঘাটতো পালে আমাৰ তাহাঁতৰ লগত কাজিয়া কৰিব লাগিব মানে ইহঁতৰ মেণ্টেলিটিটো এনেকৈ সোমাই যায় সেনেকৈ অকল কংগ্ৰেছতো নহয় বিজেপিতো বহুত আছে সেনেকৈ ভাবে মেনিপুলেশ্যন হয় হা কিছুমান আছে ছ'চিয়েল নেটৱৰ্কত এতিয়া সুদীপ দাৰ লগত মোৰ চাগে এক বছৰ হোৱা নাই চাগে কেইদিনমান আগত চাগে আপোনাৰ লগত মোৰ এটা ডিবেট হৈছিলে কিবা এটা কাৰণত ছ'চিয়েল মিডিয়াত হয় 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 তেতিয়া মোৰ এনেকুৱা হ'ল মোৰ ৰাতি মানে ফোন আহিলে সুদীপ দক কিন্তু বেয়া দিছে তই ছাৰে কি দিলোঁ মই মই তাৰপিছত তাহাঁতক বুজাই দিলোঁ মই চা ভাই ইটছ জাষ্ট ছ'চিয়েল নেটৱৰ্ক ছ'চিয়েল মিডিয়া হয় এইটো ছ'চিয়েল মিডিয়াত কাজিয়া কৰা মানে পাৰ্চনেল কাজিয়া নহয় এইটো এটা প্লেটফৰ্ম মই ইউজ কৰি আছোঁ এজ এ কংগ্ৰেছী তেখেত ইউজ কৰি আছে ভাল কৰিব লাগিব তাৰপিছত মই মানুহক ক'ব পাৰিম এতিয়া মোৰ পৰিয়ালৰ মানুহৰ যদি এনেকে চিন্তাধাৰাটো আহে তেতিয়া মানুহক মই কিয় কেলে ক'ম মোৰ পৰিয়ালৰ ল'ৰা ছোৱালীক মই বুজাম যে চা ভাই ইটছ এ ডিফাৰেঞ্চ টাইপ অফ এজেণ্ডা আমি প্ৰেক্টিকেল লাইফটো বেলেগ আৰু প্ৰফেচনেল লাইফটো বেলেগ প্ৰফেচনেল লাইফত সদায় প্ৰফেচনেলি কাম কৰিব লাগে তাৰপিছত প্ৰেক্টিকেল মানে আমাৰ নিজৰ লাইফটোত কাম কৰিব লাগে চ' ইটছ জাষ্ট মতলব মানে এনেকুৱা কৈছোঁ এটা মই আপোনাক কৈয়ে দিছোঁ ফুটবল টীম এটা আমি পাৰ কৰি কিনে গ'ল দিব লাগে সেইটোৱে জাষ্ট সেই তাতেই কিন্তু ফুটবল টীমতে কিন্তু তাতেই কিন্তু কাজিয়াটো অকল ফিল্ডত অকল ফিল্ডত ফিল্ড বুলি ক'ব গ'লে ছ'চিয়েল নেটৱৰ্কো আহে ফিল্ড বুলি ক'ব গ'লে আম জনতাৰ মাজত ফিল্ড ডিবেট শ্ব'টো আহে ফিল্ড বুলি ক'ব গ'লে বহুত জেগাত আহে সভাটো আহে কিন্তু পাৰ্চনেল লাইফটো বেলেগ সেই বস্তুটো আপোনাৰ মানে 2021 ইলেকশ্যনত আপুনি কিবা পাৰ্টিচিপেট কৰিব নেকি পাৰ্টিচিপেট আই মিন মানে পাৰ্টিচিপেট এজ এ কেণ্ডিডেট অৰ মেবি হয় মই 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 2021 আগত কিবা যদি আপোনাৰ প্লেন নহয় মই মই ডাইৰেক্টলি কৈছো 2021 এইবাৰ যোনটো এসেম্বলি ইলেকশ্যন আহি আছে মই ধুবুরী বিধানসভা সমষ্টিৰ পৰা আশাবাদী প্ৰাৰ্থী কংগ্ৰেছ দলৰ চিধা কথা এইটো লুকাই মেলি কৈ লাভ নাই চিধা কথা কৈ দিলোঁ মানে এইটো সঁচা কথা মই আগতেও কৈছোঁ এতিয়াও কম আগন্তুক দিনতো কম যেতিয়ালৈকে মোক টিকেট দিয়া নাই মই এইটোও কৈছোঁ লগতে যদি মোক টিকেট নিদি কেনে এ বি চি ডি যাকে দিয়ে নিদিয়ক কিয় আমাৰ পৰিয়ালক জিকাব লাগিব সেইটো মোৰ প্ৰথম উদ্দেশ্য থাকিব আৰু মই নোযে আশাবাদী যেনেকৈ আমাৰ ধুবুৰী সমষ্টিত কংগ্ৰেছৰ ছখন
প্রার্থিত প্রত্যাশী সবে বিচারি আছে। মানে আশাবাদী, মানে যদি টিকিট পাও কংগ্রেস দলের, আমার বাকি যা চারি পাঁচজন আছে একলগে মোক লই কিনে আগুয়াই লই কিনে খালি মোক জিকা নহে কংগ্রেসক পরিয়ালক জিকাবলে চেষ্টা করব, এই মানে 100% আশাবাদী। মানে এতিয়ালৈকে কোনো চিন্তা করা নাই ইলেকশন খেলার কথা, যোনে ক্যান্ডিডেট দিব সাপোর্ট করিম। সাপোর্ট মানে কি, আমি ফুল টাইম, এটা ফুল টাইম দিব টাইম, হ্যাঁ ফুল টাইম দিব লাগিব টাইম, বিকজ ইলেকশন আইছে, এটো টাইম সাপোর্ট সাপোর্ট। মানে আপনি ইলেকশনের টাইমতে ফুল টাইম বজালত এটা এটা বর্তমান যেটা পজিশন, এটো সব সবে ফুল টাইমে দি আছে। এটা বিজেপি কংগ্রেস নহয়, কংগ্রেস প্রোগ্রাম থাকে, প্রোগ্রাম শিডিউল থাকে, কিন্তু এটা প্রোগ্রাম শিডিউল বেশি, তো বিজেপির সেম প্রোগ্রাম শিডিউল, রাতে দিনে আমার প্রেসিডেন্ট বা আমার যেগুলো প্রত্যাশী ক্যান্ডিডেট আছে সেইবিলাকও দৌড়াদৌড়ি করে আছে, তো সবকে সাপোর্ট করো বেসিক্যালি, বিকজ মোর দুশ্মন নহয় তো ইয়াতে মর যদি আছে একটা ফ্যামিলি, যেটা হয়েছে একটা ফ্যামিলি বিজেপি ভারতীয় জনতা পার্টি, তো ভারতীয় জনতা পার্টি যাকে টিকিট দিক তার আসো তার জিকার 100% আমি করিম যার কি করব লাগে। আর দুই নম্বর কথা হল কি, ভাল ক্যান্ডিডেট হব লাগে যেন সমাজের কারণে করব পারে, সমাজের কারণে ভাল ক্যান্ডিডেট নহলে আপনি সাপোর্ট নকরেন? নেই সাপোর্ট তো সবাই করো, আপনার আগতে কইছো আমি এ বি সি ডি যাক দিব সাপোর্ট করি, কিন্তু ভাল ক্যান্ডিডেট সাপোর্ট করিব আর নেই ভাল ক্যান্ডিডেট হব লাগে, এটো কলো মই হব লাগে, বিকজ ডেভেলপমেন্ট লাগে আমার, আর ডেভেলপমেন্ট হই পালাই মানে সুদীপ কোন কলে মানুষ ডেভেলপমেন্ট চিন্তা করে, যে ডেভেলপমেন্টের কথা চিন্তা করি পালাই সুদীপ কোন আইছে কিবা কারণে আইছে, নিজের হাতর কারণে ইনকাম তো আছে, মোর কোম্পানি বহুত স্যালারি দিয়ে মোক, মোর চলি যায় সংসার, কিন্তু মোর পলিটিক্স মোর ইনকামের কারণে আহা নাই, ডেভেলপমেন্টের কারণে আইছো। তো বেসিক্যালি আমি এটা অল্প কাট আউট করো আর লাই দিলে, তো বেসিক্যালি মানে যেটা মানে কনক্লুশন আহিলো দ্যাট ইউ বোথ বিলং টু টু ডিফারেন্ট পার্টিস, বাট আপনার কথা পাতি এইটাই মানে মানে কনক্লুশন আহিলো যে আপনি যেটা আপনার যেটা ইউথর পার্সপেক্টিভ হয় এট দ্য এন্ড অফ ইয়র আই মিন ভিজন দ্যাট ইজ এ গুড উইল, মানে আপনারও সেম হয় এক্স্যাক্টলি, যেটা আপনার হবো পারে পার্টি বেলেগ বাট আপনিও সেম পার্সপেক্টিভতে আছে যে আপনার গুড উইলের এন্ড হবো, সো এইটোই কনক্লুশনত আহিলো মানে যে আপোনাৰ দুজনৰে কিবা এটা ডেভেলপমেণ্টৰ ফালে যায়, মানে আমি যিটো নৰ্মেলি যিটো ষ্টেৰিঅ'টাইপ যিটো থিংকিং যে আপুনি বিজেপি হয় আপুনি কংগ্ৰেছ হয় আপোনাৰ মাজত কিবা এটা পাৰ্চনেল কিবা এটা এজেণ্ডা থাকিব, এইটো নাই আৰু, নাই নাই পাৰ্চনেলি সবৰ লগত ভাল, আৰু মই এনেকুৱা মানুহ এটা মোৰ বেয়া পোৱা মানুহ মোৰ ভাল পাওঁ মই বেছি, মই এনেকুৱা মেছেজ মই চাওঁ কেতিয়াবা যে মোৰ নামত গালি দি পেলাই মোকে স্কিচত পঠায়, তো মোৰ এফেক্টেই নহয় এইবিলাক, মই এইবিলাক ওপৰৰ পৰা পাৰোঁ বিকজ মই যিটো ষ্টেজ পাৰ কৰি আহিছোঁ তাতকৈ বেয়া ষ্টেজ হ'ব নোৱাৰে, তো মই মোৰ পজিটিভ থিংকিংটো হ'ল যে মই বেয়া ষ্টেজ পাৰ কৰি আহিছোঁ ইয়াতকৈ বেয়া হ'ব নোৱাৰে, তো মোক গালি দিলে মই থেংক ইউ পঠাওঁ মানুহক, বাছ এইটো তাৰিখা নাই, তো আই উইল লাইক ইউ বোথ টু কনক্লুড দ্য ভিডিও ভেরি শর্টলি, আপনি যদি কিবা কব বিচাৰে সুদীপ দাৰ কথা, আৰু সুদীপ দা আপুনি যেটা কাজে কাজে কথা কিবা কব বিচাৰে এটো কৈ কিনে শেষ কৰি দিও ভিডিও, নাই মানে সুদীপ দাৰ লগত বহুত দিনৰ পৰা সম্পৰ্ক এটা আছে, সোশিয়াল ওয়ার্কটো আমি যেতিয়া করো মানে সদায় ভাবিব লাগে, কিছুমান ক্ষেত্রত মই ভাবো দে মানে ধুবুরীত এনেকুৱা আছে সোশিয়াল ওয়ার্কটোলে কম্পিটিশন হয় বেলা ভাবো, মই সঁচা কথা কৈছো, এইটো সঁচা কথা কবলে ভয় নাখাও, কিয় মই কৈছো কথাটো, কিছুমান আছে এই ই এটা গ্রুপ খুলিলে দে আমিও এটা গ্রুপ খুলো বলা, কিন্তু সেইটো এটা পজিটিভও আছে নেগেটিভও আছে, এনেকুৱা নহয় যে তার লগত আমি কম্পিটিশন করি কিনে আমি সোশিয়াল ওয়ার্ক করিম, আমার ফার্স্ট থিংটো থাকিব লাগিব আমি সোশিয়াল ওয়ার্ক করিব লাগিব, আমি সোশিয়াল ওয়ার্ক যদি 10 টকাও হেল্প করো মানুষক সেইটো আমি মানে ভালদরে পজিটিভলি দেখাব লাগিব, এতিয়া যদি কোনবা কোনবা মই ধুবুরীত চাইছো মানে ধুবুরী বুলি নহয় বহুত জায়গাতেও মই চাইছো কম্পিটিশন করে যোনবর মানে সংগঠন খুলে বা যোনগণ গ্রুপ খুলে সেইকেইটা বেশিদিন টিকিব নোৱাৰে, কিয় জানে সিহঁতর মাথার এজেন্ডা এটাই থাকিব যে তাহাঁতর লগত আমার কম্পিটিশন, কিন্তু হিউম্যানিটিৰ কথা মানে এটো এনেকে কব আছে হিউম্যানিটি আগৰ পৰাটো বহুত আগৰ পৰা আছিল ন, হয় মানে মই হিউম্যানিটিৰ লগত আজি লৈকে জড়িত আছো, আপুনি এতিয়া জড়িত আছে? এতিয়া জড়িত আছো, মই একেলগে কাম কৰো যেতিয়া মাতে মই যাও, এনেকুৱা নহয় যে বিজেপিৰ পৰা মাতিছে বা হেৰি পাইছে, মই তাত মানে সুদীপ দা মাতিছে, আপুনি সুদীপ দা মাতিছে, সুদীপ দা মাতিছে মই যাম, কিবা এটা কাম থাকিব মোৰ যদি কৰিবলগীয়া কিবা আছে মই কৰিমে, আৰু সুদীপ দা মানুহজনক সেইকাৰণে মই ভাল পাওঁ, হি ডোন্ট কেয়াৰ এভৰিওয়ান এনিওয়ান, সেইকাৰণে কেয়াৰ নকৰে, এইটো ময়ো কেয়াৰ নকৰোঁ, কিন্তু কিছুমান ক্ষেত্ৰত কি হয় সুদীপ দাক মই 4-5 বছৰ 6 বছৰমান হ'ল চাগে আমি এনে একেলগে টাচত আছোঁ, আৰু বিজেপিৰ পৰা চাগে ফাৰ্ষ্ট মিট আমাৰ, আপুনি বিজেপি হোৱাৰ পিছত আজি আমাৰ ফাৰ্ষ্ট মিট চাগে, এনেই ৰাস্তাত লগ পাই দিওঁ কি হ'ল সুদীপ দা এনেকুৱা টাইপ, তো যি নহওক বিজেপি এজিপি কংগ্ৰেছ সেইবোৰ বাদ দিয়ক,
আমি ইউথ, মই প্ৰথমতে কৈছোঁ আমি ইউথ বুলি না, আমি উই আৰ দ্য চিটিজেন্স অফ ধুবুৰী, উই আৰ দ্য চিটিজেন্স অফ ইণ্ডিয়া, আমি একেলগ থাকিব লাগিব। তাৰ মাজৰ পৰা চবৰে আইডিঅলজি ডেভেলপমেণ্টৰ বেলেগ বেলেগ থাকে। চ' সেইটো কাৰণে সুদীপ দাস চাগে মষ্ট প্ৰবাবলি ভাৰতীয় জনতা পাৰ্টীৰ কিবা এটা ভাল আইডিঅলজি চাইছে, সেইকাৰণে কৈছে। মই কংগ্ৰেছৰ কিবা এটা ভাল আইডিঅলজি চাইছোঁ, সেইকাৰণে কৈছোঁ। দুজনে দুজনৰ ফাল দি আমি আগুৱাই গৈ আছোঁ। আমাৰ মেইন মটিভটো থাকিব লাগিব ডেভেলপমেণ্ট এণ্ড ডেভেলপমেণ্ট এণ্ড ডেভেলপমেণ্ট, নাথিং মাচ মোৰ দেন দেট। ফোনটা লাগলো কাজীর লগত মই কাজীর লগত মই এগ্রি কাজীর যেটা কইলে সোশ্যাল ওয়ার্ক গ্রুপ দেখা দেখি বহুত গ্রুপ হয়। আমি যেটা স্টার্ট করেছি তিয়া গুনা সোনা দু একটা গ্রুপ আছিল, তারপর ব্লাডর গ্রুপ এতিয়া লকে নটা আছে ধুবুরী, নটা ব্লাডর গ্রুপ। সিরিয়াসলি বিকজ বহুত আমি কিমান কিছুমান বিয়া কাম করার কারণে ওলাই দিছো গ্রুপের পৰা, ই আহি পেলাই একটা গ্রুপ খুলিছে, তারপর দেখা দেখি গ্রুপ খুলিছে। মোর কথা হল তুমি দশটা গ্রুপ খোলা, বিশটা গ্রুপ খোলা, দেখা দেখি খোলা বা নামৰ পাগলৰ কাৰণে খোলা, নামৰ পাগল বেছি হৈছে মানুহ আজিকালি। তো মেয়া কেনাকে কাম করতে যাও না মেসেজ আয়গা, তো হিয়তে হিয়তে কামগুলো করে আছে, যেটা তেতিয়া আমার মানুষের তো কাম পাই আছে। ব্লাড যদি আমি আগতে পার ডে দশটা দিছিলো, এতিয়া যদি পাঁচটা দিও, দেট মিন্স পাঁচটা ইহতে দি আছে, মানুষের তো সেবা হয়ে আছে। মোর কথা হল যে দশটা পনেরোটা গ্রুপ খোলা, মানুষের সেবা হয়ে আছে। মানুষের বহু জায়গায় আমি ন্যাশনাল প্রোগ্রাম বা ইন্টারন্যাশনাল প্রোগ্রামবিল যাও, তেতিয়া কথা আহে কি ফটোশ্যুট বহুত গ্রুপ করে। মোর কথা হল ফটোশ্যুট করব লাগে, ফটোশ্যুট বহুত বহুত নেতা দেখা পাইছো আমি যে ফটোশ্যুট করে পেলায় কিবা একটা কম্বল দিছে, কিন্তু সুর একটা বস্তু দিছে ফটোশ্যুট করেছে, বহুতে ক্রিটিসাইজ করেছে এই একটা বস্তুর কারণে আর ফটো দিব লাগে। এক্স্যাক্টলি দিব লাগে, একটা বস্তু তো পাইছে মানুষ, ইহতে নামৰ কারণে দি আছে, কিন্তু মানুষের তো হেল্প হয়ে আছে। যদি ফটো লৈ কোনো ইস্যু হয় কোনোদিন, মই যাম ফটো লোবর কারণে, যদি কোনো নেতা বা কোনো মানুষ দিব বিচাৰে নামৰ কারণে, মই সোশ্যাল মিডিয়াত মই বহুত অ্যাক্টিভ, আপনারা সবাই জানে, মই সোশ্যাল মিডিয়া তাক প্রমো করুম, প্রমোট করিম, বিকজ মানুষের তো হেল্প হয়ে আছে। মানুহের হেল্প হয়ে আছে। লগতে মই আৰু এটা ধাৰণা, মই সৰি দেই, মই অলপ কাটে কটে কটে দিছোঁ আপোনাক, মই ফটোটো সেইকাৰণে মই ভাল পাওঁ ছ'চিয়েল মিডিয়াত ইউজ কৰা, যে আজি মানে চাৰে উই হেভ ডিষ্ট্ৰিবিউটেড হাণ্ড্ৰেড এনিথিং, হাণ্ড্ৰেড ফুডছ টু বা ইউথ বা নিডি পিপলছ, সেনেকৈ লৈ ছ'চিয়েল মিডিয়াত ইউজ কৰোঁ ন। বহুতে কয় অঁ এশখন কিবা এটা কম্বল দিছে, সেইকাৰণে আকৌ এডভাৰ্টাইজমেণ্টো কৰিব লাগে। হয়, এডভাৰ্টাইজমেণ্ট সেইকাৰণে কৰিব লাগে যোনবোৰ গ্ৰুপে আমাক দেখি কেনে জ্বলে, যোনবোৰ গ্ৰুপে মানে হেৰি কৰে, তাহাঁতে আমাক দেখি কেনে ইহঁতক ফেচবুকত দিয়াৰ কাৰণে কিন্তু ইহঁতক সহায় কৰিব। এই সহায় কৰাটোৱে মেইন উদ্দেশ্য, মেইন কথা এইটোৱে। মোৰ কথা হল এইটোৱে আছে, কম্পিটিশনত আমি মানে আৰু বেছি ছ'চিয়েল ৱৰ্ক কৰিব, অবভিয়াসলি আমাৰ মেইন উদ্দেশ্যটো ছ'চিয়েল ৱৰ্ক, ছ'চিয়েল ৱৰ্ক দুখীয়া ৰাইজৰ সহায় হ'ব, আৰু যেইবিলাক মানুহৰ মেণ্টেলিটি বেয়া সেইবিলাক এটা পূর্ণ করে আছে, কাম ভাল কাম করে আছে, মানুষ একটা হেল্প হয়ে আছে, হেল্প করে আছে। তো কাজীর লগত ভাল চিনাকি, খালি ব্লাড ব্লাড লই নয়, প্র্যাকটিক্যালি আমার লগত সবার লগত চিনাকি এনেকুয়া হয়ে থাকে, আর কাজীর লগত বেসিক্যালি চিনাকি তারপরে। আর ব্লাড দিয়াটো কি, যে একটা কাজীর কাজীর যে আয়তা তাক দিব লাগবে এনেকুয়া নয়, আমি আমি সবেকে দিছো, সবার লগত করো, মানে আমি কোনো মানুষ চাই পেলায় নিদিও, গরিব দুখিয়া হোক বা ডাঙর পয়সাওয়ালা মানুষ হোক, যার দরকার তাক দিম, যার ঘর মানুষ নাই। আর নট অনলি ব্লাড, আমি সব ধরনের কাজ স্টার্ট করেছো, আমি মই বিচাৰো যে আপোনালোকৰ চেনেলৰ মাধ্যমে মানুহ আহক, আগত আহি পেলাই আমাৰ লগত জড়িত হওক, যে যেতিয়া যেনেকুৱা কাজীয়ে ইউটিউব ধুবুৰী যেতিয়া মাতে, আমি যেতিয়া টাইম পাওঁ যাওঁ, দুই তিনিটা প্ৰগ্ৰাম আছে গৈছোঁ আমি। তো মোৰ কথা এইটোৱে, এইটো হ'ব লাগে যে ডেভেলপমেণ্ট চিন্তা কৰক, বাকী পাৰ্টিলৈ কাজিয়া কৰি লাভ নাই, সবৰ বেলেগ বেলেগ, সবৰ বেলেগ বেলেগ পাৰ্টিৰ মেণ্টেলিটি বেলেগ বেলেগ আছে, বেলেগ বেলেগ চিন্তাধাৰা, আমি ধুবুৰী মানুহ ধুবুৰী ডেভেলপ কৰিব লাগে। আৰু মই গ্ৰুপৰ থ্ৰু যিখিনি কৰি আছোঁ, মই বুলি কওঁ বিকজ মোৰ এটা পাৰ্চনেল ফিলিংছ আছে গ্ৰুপৰ প্ৰতি, তো মই বিচাৰোঁ মোৰ প্ৰত্যেক গ্ৰুপৰ প্ৰত্যেক মেম্বাৰ, সৰু সুৰা মেম্বাৰ যেনে ক'ব পাৰে যে মোৰ গ্ৰুপ, ময়ো সুদীপ দাৰ গ্ৰুপ নহয়, ডাইৰেক্টলি জড়িত নহয়, কিন্তু মোৰ কেতিয়াবা ৰিকুৱাৰমেণ্ট হ'লে মই আগত হিমেনকে ফোন কৰোঁ। হয় হয়, মই চেষ্টা কৰোঁ যে 90% দিয়াৰ কাৰণে। অঁ সেইটোৱে, আৰু ব্লাডটো জানে কেনেকৈ পলিচন, এইটো কথা ন, যেতিয়া মানে ৰিকুৱাৰমেণ্ট হয় মই জাষ্ট মই ফাৰ্ষ্ট প্লেছত মই প্ৰিফাৰ কৰোঁ, আৰু গভৰ্ণমেণ্ট ছাপৰ্ট কৰি আছে আমাক বহুত, ফাণ্ডিং নহয় প্ৰগ্ৰামত, আৰু গভৰ্ণমেণ্টৰ লগত আমি সদায় প্ৰগ্ৰাম কৰি থাকোঁ, দুৰ্গা পূজাৰ ভলেণ্টিয়াৰ কওক বা ছট পূজাৰ ঘাট চাফাই হোক বা যিকোনো প্ৰগ্ৰামত, এনি প্ৰগ্ৰাম আমি সবাৰ, মই কৈ দিছোঁ ছ'চাইটিৰ যি প্ৰগ্ৰাম আছে, মানুহ যদি নাপায় আমি যাম, যিমানখিনি কাম আছে আমি কৰিম, কৰিব সাজু আছোঁ আমি, আৰু প্ৰত্যেক গ্ৰুপ মেম্বাৰ সাজু আছে কাম কৰাৰ কাৰণে, বিকজ মোৰ মেণ্টেলিটি এটাই যে ডেভেলপমেণ্ট, আৰু মোৰ লগত যিখিনি মানুহ থাকিব ডেভেলপমেণ্ট, যদি পইচা ইনকাম কৰিব লাগে ইয়াতে আহিছে তো নালাগে এইবিলাক মানুহ মোৰ লগত। আৰু মই কেতিয়াবা ৰাজনীতি যদি আহিছোঁ, মই মই চাফা ৰাজনীতি কৰিব আহিছোঁ ইয়াতে,
চাফা ৰাজনীতি মানে গম পাইছা হবে চাফা ৰাজনীতি কৰিব আহিছোঁ মই মোৰ যেতিয়া দৰকাৰ যদি মোৰ কোনোদিনো আহে দৰকাৰ পৰে যে বেয়া ৰাজনীতি কৰি পেলাই মোৰ কাম হ'ব মই নাথাকিম তেতিয়া মানুহ ক'ব পাৰে যে ৰাজনীতি আহিছোঁ পলিটিক্স কৰিব আহিছোঁ পলিটিক্স নকৰা কিয় নাই মই বেয়া ৰাজনীতি নকৰিব অহা নাই ভাল ৰাজনীতি কৰিব আহিছোঁ যদি জেগা পাওঁ ভাল জেগা দেখাম কাম কৰি দেখাম এইটো মোৰ কথা আমি সবে আশা কামনা কৰোঁ যে আপুনি দুজনে আমাৰ ইউথ লিডাৰ হয় আমাকো চাব প্লাছ আমাক অলপ চাব আৰু দুজনে ইউথে হয় মানে আমিও ইউথ হয় আমাৰ পুৰা টীম আছে ধুবুৰী পাছৰ টীম সবে ইউথ হয় ধন্যবাদ আজি মাতাৰ কাৰণে চ' লাষ্টলি মোৰ এটা কুৱেশ্যন আছে যে আপুনি যেতিয়া মানে পলিটিক্সত যদি কিবা ফাৰ্দাৰ যদি আপুনি চাই যায় মই এইটো ডিৰেক্টলি বিজেপি বা কংগ্ৰেছৰ কুৱেশ্যন কৰা নাই দেই যদি আপুনি এইটো আপোনাক কৈছে যে ৱাই পলিটিক্স ৱাই বিজেপি আৰু ৱাই কংগ্ৰেছ আপুনি পাৰ্টিকুলাৰ কিবা এটা মানে হেৰি যিটো আমাৰ মেইন অবজেক্টিভ যিটো আমাৰ এপিচডৰ হয় ৱাই পলিটিক্স এইটো আপোনাৰ আপুনি উইদিন টু লাইনৰ কেনেকৈ আপুনি এনচাৰটো দিব ৱাই পলিটিক্স ইটছ কাইণ্ড অফ ৰেপিড কুৱেশ্যন ৱাই পলিটিক্স ৱাই পলিটিক্স টু লাইনাৰ টু লাইনাৰ অৰ ৱাই আই এম in why congress politics and why congress same thing why politics okay. you are in politics why, and yeah. you are supporting congress yeah. right so moi, why politics moi politics to first apunak koisu je rajor hoye karone ahisu development karone ahisu then why congress I love the ideology of congress party okay. that's it okay. yes why politics and why right, jodi politics koy moi etai kotha moi politics koru development karone ছ'চিয়েল ৱৰ্ক কৰোঁ ডেভেলপমেণ্টৰ কাৰণে মোৰ ছ'চাইটিৰ ডেভেলপমেণ্ট লাগে আৰু ভাৰতীয় জনতা পাৰ্টিৰ কাম বা তাৰ নীতি বা তাৰ আদৰ্শৰ প্ৰতি মোৰ ভাল নৰেন্দ্ৰ মোদী যিখিনি কাম কৰি ভাল লাগিছে এইটো মোৰ আইডিঅ'লজি আৰু মই সদায় ছাপোৰ্ট কৰিম চ' থেংক ইউ চ' মাছ থেংক ইউ টু ইউ আপুনি আহিছে প্ৰগ্ৰামত থেংক ইউ ভেৰি মাছ থেংক ইউ চ' মাছ আপুনি লাইক ছাবস্ক্ৰাইব কৰি দিয়ক মই চাওঁ সবকে লাইক আৰু শ্বেয়াৰ কৰিবলৈ অনুৰোধ কৰিম বিকজ ভাল এটা গ্ৰুপ সিহঁতে বনাইছে থেংক ইউ চ' মাছ ক্ৰিয়েটিভিটি খুব বেলেগ বেলেগ আনিছে অলপমান ত' ভাল লাগিছে ধুবুৰীৰ ল'ৰা ধুবুৰীৰ মানুহ আজি যদি এইবিলাক কৰিব পাৰিছে আগত গৈ পেলাই আৰু ভাল হ'ব আমি সদায় লোকাল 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 বুলি কৈ থাকোঁ সদায় ত' লোকালৰ দৰকাৰ আছেতো ত' সেইকাৰণে অল দ্য বেষ্ট ধুবুৰীৰ বাছ আৰু প্ৰত্যেক মেম্বাৰক হয় হয় ধুবুৰী বাছ বহুত ভাল কাম কৰি আছে বেছিদিন হোৱা নাই চাগে আপোনালোকৰ ওৱান ইয়াৰ হোৱা নাই কিন্তু ওৱান ইয়াৰত যিমানখিনি অথেণ্টিক নিউজ তেখেতসকলে দি থাকে আমাৰ ধুবুৰী জিলাৰ ৰাইজক বা অসমৰ ৰাইজক সেইটো বহুত গ্ৰহণযোগ্য হয় বহুত ভাল লাগিছে আশা কৰিছোঁ ধুবুৰী বাছ আগন্তুক দিনত বহুত ভাল ফলাফল দেখাব ধুবুৰী ৰাইজৰ স্বাৰ্থত আৰু অথেণ্টিক নিউজ যেনেকৈ আপোনালোকে সদায় দি থাকে মই আপোনালোকক আজি কেমেৰাৰ আগত আকৌ ৰিকুৱেষ্ট কৰিছোঁ আজীৱনলৈকে আপোনালোকে অথেণ্টিক নিউজটোৱেহে দিব সেইটোৱে মই ৰিকুৱেষ্ট কৰিছোঁ আৰু লগতে মই সমূহ ৰাইজক সমূহ ভিউৱাৰ্ছক স্পেচিয়েলি মই ৰিকুৱেষ্ট কৰিছোঁ ধুবুৰী বাছক ছাবস্ক্ৰাইব কৰিবলৈ ভিউৱাৰ্ছ বেছিকৈ হেৰি কৰিবলৈ লাইক কৰিবলৈ কমেণ্ট কৰিবলৈ এটচেট্ৰা এটচেট্ৰা ছ'চিয়েল মিডিয়াত যি আছে ধুবুৰী বাছত কৰিবলৈ থেংক ইউ চ' মাছ থেংক ইউ চ' মাছ চিয়াৰ্ছ টু ধুবুৰী বাছ এণ্ড চিয়াৰ্ছ টু ইউ